তুরস্ক এবং সিরিয়ায় সোমবারের ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়েই চলছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোয় সাধ্যমতো উদ্ধার এবং ত্রাণ তৎপরতা চালানো হচ্ছে। মর্মান্তিক এই পরিস্থিতিতে দেশ দুটোর পাশে এসে দাঁড়িয়েছে পুরো বিশ্ব। বিস্তারিত নবযুগ ডেস্ক রিপোর্টে। প্রাণহানির সংখ্যার হিসেবে সোমবারের ভূমিকম্প এরই মধ্যে তুরস্কের ইতিহাসে ভয়াবহতম ভূমিকম্পে পরিণত হয়েছে। এই প্রতিবেদন তৈরির সময় ওই দুর্যোগে নিহতের সংখ্যা ছিল ২১,০০০-এর বেশি। ক্ষয়ক্ষতির পুরো চিত্র স্পষ্ট হতে হতে এই সংখ্যা ১ লাখ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। ৬ ফেব্রুয়ারি সোমবার ভোর ৪:১৭ তুরস্ক ও সিরিয়ার সীমান্ত এলাকায় প্রথম ভূমিকম্পটি আঘাত এনেছিল। রিখটার স্কেল অনুযায়ী এর শক্তি ছিল ৭.৮ মাত্রার। এর ৯ ঘণ্টা পর ৭.৬ মাত্রার শক্তি নিয়ে দ্বিতীয় ভূমিকম্পটি দুপুর ১:২৪ একই এলাকায় আঘাত হানে। এছাড়া আক্রান্ত এলাকায় পরবর্তী ২৪ ঘণ্টায় শতাধিক আফটারশক অনুভূত হয়, যার অধিকাংশই রিখটার স্কেলে ৪ বা তার বেশি মাত্রার। জোড়া ভূমিকম্পে তুরস্ক এবং সিরিয়ার মোট ৫০০ বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়। এই অঞ্চলে প্রায় ১.৫ কোটি মানুষ বসবাস করেন। জাতিসংঘের তত্ত্বাবধানে ক্ষতিগ্রস্তদের উদ্ধার ও ত্রাণ তৎপরতায় অংশ নিচ্ছে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংগঠন। সব মিলিয়ে কমপক্ষে ১ লাখ উদ্ধারকর্মী এই তৎপরতায় যোগ দিয়েছেন। তারপরেও দুর্যোগপূর্ণ আবহাওয়া, যানবাহনের অভাব এবং ক্ষতিগ্রস্ত যোগাযোগ ব্যবস্থার কারণে উদ্ধার ও ত্রাণ তৎপরতা ঢিমে তালে চলছে। ক্ষতিগ্রস্তদের জন্য রিলিফ ফান্ডে সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেজ। এরই মধ্যে তুরস্ককে $১.৭৮ বিলিয়ন সহায়তার ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক। আর প্রতিবেশী সিরিয়ায় ত্রাণ সরবরাহ নিশ্চিতে দেশটির ওপর আরোপিত বিভিন্ন ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা ৬ মাসের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ওয়াহিদুর রহমান, নবযুগ নিউজ ডেস্ক। ইমিগ্রেন্ট এল্ডার হোম কেয়ার নিউ ইয়র্কে দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্যসেবা দিয়ে আসছে এবং আমরা সর্বোচ্চ পেমেন্টও করে থাকি। আমাদের স্বাস্থ্যসেবা পেতে হলে আজই যোগাযোগ করুন ইমিগ্রেন্ট এল্ডার হোম কেয়ারের সাথে।